কোন দূর শতাব্দীর কোন এক অখ্যাত দিবসে, নাহি জানি আজি, মারাঠার কোন শৈলে অরণ্যের অন্ধকারে বসে হে রাজা শিবাজি, তব ভালো উদ্ভাসিয়া এ ভাবনা তরিত প্রভাত এসেছিল নামি। এক ধর্ম রাজ্য পাশে খণ্ড ছিন্ন বিক্ষিপ্ত ভারত বেঁধে দিব আমি। সেদিনে বঙ্গদেশ উচ্চকিত জাগেনি স্বপনে, পাইনি সংবাদ, বাহিরে আসেনি ছুটে, উঠে নাই তাহার প্রাঙ্গণে শুভ শঙ্খনাদ। শান্ত মুখে বিছাইয়া আপনার কোমল নির্মল শ্যামল উত্তরী তন্দ্রাতুর সন্ধ্যাকালে শত পল্লী সন্তানের দল ছিল বক্ষে করি। তারপরে একদিন মারাঠার প্রান্তর হইতে তব বজ্র শিখা আঁকি দিল দিক দিগন্তে যুগান্তের বিদ্যুৎ বন্ধিতে মহামন্ত্র লিখা। মোগল উষ্ণীর শীর্ষ প্রস্ফুরিল প্রলয় প্রদেশে পক্কপত্র যথা। সেদিনও শোনেনি বঙ্গ মারাঠা সে বজ্র নির্ঘোষে কি ছিল বার্তা। তারপরে শূন্য হল ঝঞ্ঝা ক্ষুব্ধ নিবিড় নিশীথে দিল্লির রাজশালা। একে একে কক্ষে কক্ষে অন্ধকারে লাগিল মিশিতে দীপালোকমালা। সবলুব্ধ গৃদ্ধদের ঊর্ধ্বস্বর বিভৎস চিৎকারে মোগল মহিমা রচিল শ্মশান শয্যা। মুষ্টিমেয় ভস্য রেখাকারে হল তার সীমা। সেদিনে বঙ্গপ্রান্তে পণ্য বিপিনের এক ধারে নিঃশব্দ চরণ আনিল বণিক লক্ষ্মী সুরঙ্গ পথের অন্ধকারে রাজ সিংহাসন। বঙ্গতারে আপনার গঙ্গোতকে অভিষিক্ত করি নীল চুপে চুপে। বণিকের মানদণ্ড দেখা দিল পোহালে সর্বরী রাজদণ্ড রূপে। সেদিন কোথায় তুমি হে ভাবুক, হে বীর মারাঠি, কোথা তব নাম? গৈরিক পতাকা তব কোথায় ধুলাই হলো মাটি? তুচ্ছ পরিণাম। বিদেশীর ইতিবৃত্ত দস্যু বলি করে পরিহাস, হট্ট হাস্য রবে। তব পুনঃচেষ্টা যত তস্করের নিষ্ফল প্রয়াস, হে জানে সবে। ওই ইতিবৃত্ত কথা ক্ষান্ত করো মুখর ভাষণ, ওগো মিথ্যাময়ী। তোমার লিখন পরে বিধাতার অব্যর্থ লিখন হবে আজি জয়ী। যাহা মরিবার নহে তাহারে কেমনে চাপা দিবে তব ব্যঙ্গবাণী। যে তপস্যা সত্য তারে কেহ বাধা দিবে না ত্রিদিবে, নিশ্চয় সে জানি। হে রাজ তপস্বী বীর, তোমার সে উদার ভাবনা বিধির ভাণ্ডারে সঞ্চিত হইয়া গেছে। কাল কভু তার এক কণা পারে হরিবারে। তোমার সে প্রাণোৎসর্গ স্বদেশ লক্ষ্মীর পূজা ঘরে সে সত্য সাধন কে জানিত হয়ে গেছে চির যুগ যুগান্তর তরে ভারতের ধন। অখ্যাত অজ্ঞাত রহি দীর্ঘকাল, হে রাজবৈরাগী গিরিদড়ি তলে। বর্ষার নির্ঝর যথা শৈল বিদারিয়া উঠে জাগি পরিপূর্ণ বলে। সেই মত বাহিরিলে বিশ্বলোক ভাবিল বিস্ময়ে, যাহার পতাকা অম্বর আচ্ছন্ন করে এতকাল এত ক্ষুদ্র হয়ে কোথা ছিল ঢাকা। সেই মত ভাবিতেছি আমি কবি এ পূর্ব ভারতে, কি অপূর্ব হেরি। বঙ্গের অঙ্গন দ্বারে কেমনে ধনিল কোথা হতে তব জয় ভেরি। ৩০০ বৎসরের গাঢ়তম তমিশ্র বিদারে প্রতাপ তোমার। এ প্রাচী দিগন্তে আজি নবতরকীর রশ্মি প্রসারে উদিল আবার। মরে না, মরে না কভু সত্য যাহা শত শতাব্দীর বৃষ্টির তলে। নাহি মরে উপেক্ষায়, অপমানে না হয় অস্থির, আঘাতে না টলে। যারে ভেবেছিল সবে কোন কালে হয়েছে নিঃশেষ, কর্ম পরপারে। এলো সেই সত্য তব পূজ্য অতিথির ধরিবেশ ভারতের দ্বারে। আজও তার সেই মন্ত্র, সেই তার উদার নয়ন ভবিষ্যের পানে।
এক দৃষ্টে চেয়ে আছে। সেথায় সে কি দৃশ্য মহান, হেরিছে কে জানে। অশরীর হে তাপস, শুধু তব মূর্তি লয়ে হাসিয়াছ আজ, তবু তব পুরাতন সেই শক্তি আনিয়াছ বয়ে, সেই তব কাজ। আজি তব নাহি ধ্বজা, নাই সৈন্য রণ অশ্বদল, অস্ত্র খরতর, আজি আর নাহি বাজে আকাশেরে করিয়া পাগল। হর হর হর, শুধু তব নাম আজি পিতৃলোক হতে এলো নামি, করিল আহ্বান, মুহূর্তে হৃদয়াসনে তোমারেই বরিল হে স্বামী বাঙালির প্রাণ। এ কথা ভাবেনি কেহ এ 3 শতাব্দ কাল ধরি, জানেনি স্বপনে তোমার মহৎ নাম বঙ্গ মারাঠারে এক করি দিবে বিনা রণে। তোমার তপস্যা তেজ দীর্ঘকাল করি অন্তর ধ্যান, আজি অকস্মাৎ মৃত্যুহীন বাণী রূপে আনি দিবে নূতন পরাণ, নূতন প্রভাত। মারাঠার প্রান্ত হতে একদিন তুমি ধর্মরাজ ডেকেছিলে যবে, রাজা বলে জানি নাই, মানি নাই, পাই নাই লাজ, সে ভৈরব রবে। তোমার কৃপান দীপ্তি একদিনে যবে চমকিলা, বঙ্গের আকাশে সে ঘোর দুর্যোগ দিনে না বুঝিনু রুদ্র সেই লীলা, লুকানু তরাসে। মৃত্যু সিংহাসনে আজ বসিয়াছ অমর মূরতি, সমুন্নত ভালে যে রাজ কিরীট শোভে লুকাবে না তার দিব্য জ্যোতি কভু কোনো কালে। তোমারে চিনেছি আজ, চিনেছি হে রাজন, তুমি মহারাজ। তব রাজকর লয়ে 8 কোটি বঙ্গের নন্দন দাঁড়াইবে আজ। সেদিন শুনিনি কথা, আজ মোরা তোমার আদেশ শিরোপাতি লব। কণ্ঠে কণ্ঠে বক্ষে বক্ষে ভারতে মিলিবে সর্বদেশ ধ্যান মন্ত্রে তবে। ধ্বজা করি উড়াইব বৈরাগ্যের উত্তরি বসন, দরিদ্রের বল। এক ধর্ম রাজ্য হবে এ ভারতে, হে মহাবচন কবির সম্বল। মারাঠির সাথে আজি হে বাঙালি, হে কণ্ঠে বলো জয়তু শিবাজি। মারাঠির সাথে আজি হে বাঙালি, এক সঙ্গে চলো মহোৎসবে সাজি। আজি এক সভাতলে ভারতের পশ্চিম পূরব দক্ষিণে ও বামে একত্রে করুক ভোগ একসাথে একটি গৌরব এক পুণ্য নামে।